আজকে আমি যে দাম দিচ্ছি মনে করি এরকম দাম আর মনে 2-4-5 বছরও পাবি না। মানুষ সিমের মেলাতে আমি ছাগলের মেলা দিচ্ছি। ছাগলের মেলায় দেখছি হ্যাঁ অনেকগুলো ছাগল একসাথে। জি ভাই, আপনি যখন কোথাও ঘুরতে যাবেন আপনার সাথে সাথে সুন্দর একটা খাসি, কুকুর থাকার চেয়ে আমি মনে করি একটা খাসি যদি আপনার সাথে থাকে আপনার মানও বাড়বে, সেক্ষেত্রে সবাই সম্মানও করবে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, জাহিদ ভাই বিভিন্ন প্রান্তিক খামারদের কাছ থেকে ছাগল সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন খামারদের হাতে। আজ আমরা দেখব জাহিদ ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। জাহিদ ভাই, প্রথমে ধরেছেন একদল ছাগল একবারে ভাই। এগুলো বয়স কেমন ভাই? এর বয়স 2.5 মাস করে ভাই। 2.5 মাস করে? হ্যাঁ, এবারে 2.5 মাস। এত সুন্দর সবগুলো সুন্দর বাচ্চা ভাই। প্রত্যেকটা বাচ্চা কিন্তু অপরূপ সুন্দর, মানে অসাধারণ সুন্দর জাতের। হ্যাঁ ভাই। এগুলো কোন কোন জাতের আছে এখানে? এটি আছে আপনার তোতাপুরি আছে, শিরোহী আছে, আর বিটল আছে। হ্যাঁ, শিরোহী এটা বিটল, আর তিনটা তোতাপুরি ভাই। তিনটা তোতাপুরি? হ্যাঁ, এই দুটো তোতাপুরি, এটা শিরোহী। এটা শিরোহী? হ্যাঁ। তো শিরোহী কালারটাও কিন্তু অসাধারণ। হ্যাঁ, শিরোহী দুইটা শিরোহী, দুইটা তোতা, একটা বিটল। একটা বিটল, 5টাই মেয়ে ছাগল ভাই। আলহামদুলিল্লাহ। এগুলো বাচ্চা তো বিশেষ করে সবগুলো দুটো করে হয়? হ্যাঁ, 2টা করে বাচ্চা ভাই। আর 3 মাস পরে সময় সব হিটে আসবে পর। হ্যাঁ হ্যাঁ। এই একদল ছাগল একটি খামার, দাম কেমন আছে ভাই? দাম তো ভাই মেলা টাকা হয়। জি, মোটা ধরেন 50-60 হাজার দাম হবে। দাম না, আমার যেহেতু পানির দামের দাম ওভার, এই 5টা মিলে 40,000 ভাই। 5টা 40। 5টা 40,000? জি। বাংলাদেশের যাই দেখবি তাই তেলে চাই ভাই। আসলে করে জাহিদ ভাই কি পাগল ডল হয়ে গেছে নাকি? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার সব বাচ্চা এবং অসাধারণ। অন্য খামার গেলে 2টা বাচ্চা 30,000 দাম চাই ভাই। ওভার দাম চাইলাম না, বুঝতে পারছেন? 5টা মিলে আমি দিলাম ওভারে। পানির দামে দাম আজকে। কেয়ারিং খরচটা? কেয়ারিং খরচ ভাই যেহেতু 5টা বাচ্চা, 2 ভাই মিলেই কাজ করবো ভাই। আলহামদুলিল্লাহ। দর্শক, আর একটা সুযোগ কিন্তু এখানে 5টা কেয়ারিং খরচ আলোচনা সাপেক্ষে। যারা বিশেষ করে বাচ্চা চাচ্ছেন যে আমি সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে সুন্দর একটি খামার করবো, সেই ক্ষেত্রে 5টা বাচ্চা একসাথে নিতে পারছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারছেন। হীরের টুকরা 3টা? একবারে হীরের টুকরা ভাই। আচ্ছা, এই 3টা কোন কোন জাতের ভাই? 3টা হচ্ছে খাসি ভাই, 3টাই হচ্ছে আপনার তোতার করজ ভাই। 3টাই খাসি? হ্যাঁ, 3টাই খাসি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর, এত সুন্দর। আচ্ছা, এইটা যদি 1.5 বছর পালন করা যায় কিরকম ওয়েট হতে পারে? এগুলো আপনার মোটামুটি 80-90 কেজি ওজন হয় ভাই। 80-90 কেজি? হ্যাঁ। এই দুটো হচ্ছে এক মায়ের, আর এটা হচ্ছে আলাদা মায়ের। আচ্ছা, প্যাকেজ করছি ভাই। এই প্যাকেজটা কিরকম দাম আসতে পারে? 3টার দাম নেব 23,000 ভাই। 3টা 23,000 দাম নেব। একবারে আছে কষি পানির দামের দাম ভাই। এইটা যদি অন্য জায়গায় কিনতে যায় কিরকম দাম আসতে পারে? অন্য জাত নিলে 2টার দাম নেবে 22,000। এই দুটোই 22,000? দুটোই 22,000 চাবি। 3টা দিচ্ছি 23,000 মনে করেন। কেয়ারিং খরচটা কি করবেন? কেয়ারিং খরচ ভাই যাই লিবি তারে রে 3টে। আমি আজকে অফার দিচ্ছি তো, কেয়ারিং খরচটা দিতে পারবো না ভাই। আচ্ছা, এটা কেয়ারিং খরচ হবে না? হ্যাঁ না, কেয়ারিং খরচ ক্রেতার। 23,000 দিবে, 3টে খাসি আমি দিয়ে দেবো। আর আপনার গাড়ি ভাড়া লাগবে ধরেন 1800 টাকা। আচ্ছা আচ্ছা, এটা দিবে, আমি গাড়ি তুলে দিব। আলহামদুলিল্লাহ। দর্শক, যারা বিশেষ করে শখ করে শৌখিনতাবশত খাসি পালন করতে চাচ্ছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই 3টা খাসি আপনি নিয়ে পালন করতে পারেন। বিশেষ করে এই খাসিগুলো কিন্তু অনেক বড় বড় হয়। খাওয়া দেখা দিলাম, ভুসি খাওয়াবেন, আওয়ার খাবেন, সব খাওয়াতে পারবেন, টেনশন নাই কোনো। কেউ যদি ভেঙে নিতে চায়? ভেঙে ভাই বিক্রি করো না, না ভেঙে নিলেই বড়টা নিলে হয়তো দেওয়া যাবে। জি, এই বড়টা যদি ভাঙে গেলে তাহলে 12,000 দাম। বড়টা একটা 12,000। জাহিদ ভাই, ভাই আপনার প্রত্যেকটা অফার কিন্তু আজকে চমৎকার। জি ভাই, কমের মধ্যে অফার থাকছে। তো আমরা পরবর্তী ছাগল দর্শকের দেখাই। আচ্ছা ভাই। অসাধারণ ফিটনেস, 2টাই খাসি ভাই, ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ ভাই, এই 2টাই খাসি, বোয়ার খাসি ভাই। গেল সপ্তাহ মানুষ খালি ফোন দেয় ভাই, বোয়ার পাকিস্তানি খাসি আমাকে দিয়েন তো 2টে। আচ্ছা আচ্ছা, একটা নিয়েছিলাম, ওরকম মনে বিক্রি হয়েছে। এই 2টে খুব সংগ্রহ করছি। মা হরিয়ানা। আচ্ছা আচ্ছা, পাটা হচ্ছে বোয়ার অরিজিনাল, বুঝতে পারছেন? অনেক লোক কইতে পারে কি বার হরিয়ানার কিন্তু মুখ, কিন্তু মা হচ্ছে হরিয়ানা, কিন্তু পাটা হচ্ছে অরিজিনাল বোয়ার। হরিয়ানা সাল তো জানেন যে কিরকম হাইট হয়, বিশাল হয়, বিশাল। আর বাপ পুনন যে বোয়ার, এই খাসি হতে পারে কিরকম বুঝতে পারছেন। 180 কেজি মতো ওজন হবে। 180 কেজি? হ্যাঁ। পাগুলো কিন্তু সব মোটামুটি, ফিটনেস অসাধারণ। 2টা মিলে 40 কেজি ওজন হবে মনে করেন। 40? মানুষ বিশ্বাস করে না, কোনো জাগালে বুঝতে পারছে এর ওজন কিরকম। বয়সটা কেমন? এর বয়স হচ্ছে 3 মাস ভাই। 3 মাস? হ্যাঁ। ব্ল্যাক বেঙ্গল যে ছাগল আছে সমান হয়ে গেছে? সমান হয়ে গেছে ভাই। 2টার দাম কেমন আসবে ভাই? এই 2টার দাম নেব ভাই
ভাই খাসির তো মেলাটিয়া দাম আছে ভাই, দুইটার দাম লো 14,000 দাম লো ভাই। লোক যদি এক জাত পারলে ভালো হবে, অনেক লোক যদি ভাই আলাদা আলাদা নিলে পারা গাড়ি ভাড়া দিয়ে 14,500 পিস পড়বি। গাড়ি ভাড়া দিয়ে 14,500 ক্যারিং খরচ আপনি দিচ্ছেন না? না, ট্রেন খরচ আমি দিব না। আর যদি এক জাত লে তাহলে 28,000 দাম। যারা বিশেষ করে খাসি পালন করতে চাচ্ছেন, বড় খাসি যেগুলো 180 কেজি, জি 180 কেজির উপরে ভাই, 200 কিলো 200 কিলো, হ্যাঁ সেটা আমি 20 কিলো কম কইলাম। সিনাটা কি দিয়েছেন ভাই? সিনাটা এখনই এদিকে দেখেন, সিনা কি অসাধারণ ফিটনেস, এখনই সিনা সেই মনে করেন আর খাসি কিরকম বড় হতে পারে, এবং আপনার পাঞ্চ বডি ফিটনেস, লম্বা লম্বা দুটো খাসি। জি, তো সেক্ষেত্রে নিঃসন্দেহে দুটো খাসি অনেক বড় হবে এবং ওয়েটের খাসি। হ্যাঁ ভাই, বিশেষ করে সুন্দর খাসি পালন করতে যাচ্ছেন, যে অনেক বড় বড় খাসি পালন করবেন, সেক্ষেত্রে নিঃসন্দেহে দুটো খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, ভাই দুটো খাসি দেখে তো অবাক হয়ে গেলাম ভাই। যাই দেখবি তাইতে লিবি, আমার জানা মতে খাসি পাবি না, কোনোটি পাবি না ভাই। এক মায়ের বাচ্চা এক জায়গার মনে করে। আপনার যদি সেরকম জায়গা থাকতো, আসলে আমি দুটো খাসি নিয়ে যে শখ করে পালার জিনিস ভাই। হ্যাঁ, শখ করে পালার জন্য নিঃসন্দেহে ভালো খাসি আমি নিজেই খুঁজছিলাম। জি ভাই, হঠাৎ করে কিন্তু আপনার কাছে পেয়ে গেলাম দুটো খাসি। রাজা রানী বাদশা, রাজা রানী বাচ্চা ভাই একই সাথে, একবার একসাথে ভাই প্যাকেজ। 4টা আছে পাঠি, একটা পাঠা। হ্যাঁ 4টা মেয়ে একটা পাঠা, 3টা হচ্ছে তোতাপুরি, 2টা বিটল। 4 রানীর এক রাজা। কে যে ভাগ্যবতী হবি, তার জীবনে কোনো জাত টাত কিনল না, একসাথে বিটল 2টা, তোতাপুরি 2টা, পাঠাও পাওয়া যাচ্ছে একটা। আলহামদুলিল্লাহ, 2টা বিটল। হ্যাঁ, দুধের রাজা বিটল, জি, সাথে 2টা তোতাপুরি। হ্যাঁ, একটা খামার, পূর্ণাঙ্গ খামার। জি ভাই। এগুলো বয়স কেমন হবে এখন? বয়স আপনার মোটামুটি 3.5 মাস পার ভাই। 3.5 মাস? হ্যাঁ 3.5 মাস আছে, 4 মাস আছে। 4 মাস কি মানে এবারে 3.5 মাস মনে করেন। আচ্ছা, 3.5 মাস সবগুলো। একটু কম আছে। হ্যাঁ একটু কম আছে, ওই জন্য এভারেজ করলাম। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার একটা প্যাকেজ। তো এই চমৎকার প্যাকেজটি কিরকম দাম আসতে পারে ভাই? দাম তো ভাই তোতাপুরি ছাগলের মেলা দাম আছে ভাই, এই হিসেবে তো দাম আছে ধরেন 50-60 পিস হিসেবে 2.5 লাখ টাকা দাম হয়। আচ্ছা, সেটা দামে ওইভাবে দাম না। আজকে ধরো পানির দামের দাম, জি, পানি কাটা বসাছে মনে করে, মাত্র 5টার দাম নেবো 1,10,000। 5টা 1,10,000, 22,000 পিস এভারেজ। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার একটা প্যাকেজ। জি ভাই, মানে একই সাথে বর্তমান সময়ের আপডেট যে ছাগল একসাথে পেয়ে যাচ্ছে 1,10,000 এর মধ্যে চমৎকার একটি প্যাকেজ। জি ভাই, অরিজিনাল একটা 100%। 100% বিটল চক সাদা অরিজিনাল, 3টা তোতা অরিজিনাল, 2টা বিটল অরিজিনাল। জি, অরিজিনাল বিটল কিন্তু পাওয়া খুবই করেন ভাই, একবার দিচ্ছি অফার, এই জন্য করলাম। এই যে চোখ সাদা, হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চোখ সাদা এবং তোতাপুরির যে পাঞ্চ, কানের ধরন, ফিটনেস, মুখের ব্যান্ড ট্যান সব একবার অরিজিনাল তোতা এবং অরিজিনাল বিটল। জি, ক্যারিং খরচটা ক্যারিং খরচ ভাই ওটা আমি দিয়ে দেবেন? জি, দিয়ে দেব। আলহামদুলিল্লাহ, দর্শক চমৎকার একটি প্যাকেজ। যারা বর্তমান সময়ের আধুনিক ছাগল চাচ্ছেন, যে 2টা জাতের একটি পাঠার সাথে চমৎকার একটি সুন্দর প্যাকেজ খুঁজছেন, তারা 1,10,000 মধ্যে চমৎকার এই প্যাকেজটি পেয়ে যাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারছেন। জাহিদ ভাই, এক রাজার 3 রানী, একবার 3 রানী ভাই। এটা কোন কোন জাতের ভাই? এটি আছে আপনার শিরোহী পাটা, আচ্ছা, যমুনাবাড়ি ছাগি আছে, আচ্ছা, নেপালি ছাগি আছে, নেপালি, হ্যাঁ, শিরোহির ক্রস একটা পাটি আছে, শিরোহির ক্রস একটা পাটি, লাল শিরোহি ক্রস ভাই। অসাধারণ ফিটনেস ভাই। জি ভাই, এটার কানগুলো অনেক বড় বড়, পাঞ্চ এবং ফিটনেস, পাগুলো অনেক লম্বা লম্বা, পাঠাও অসাধারণ। জি, পাঠার বয়সটা কেমন? পাঠার বয়স আপনার 6 মাস। পাটিগুলোর বয়স কেমন? পাটিগুলোর বয়স 5 মাস করে ভাই। 5 মাস, হ্যাঁ, 2 মাস 3 মাস গেলে বিটারিং হয়ে যাবে। হ্যাঁ, বিটার এটা হয়ে যাবে, এটা বিট করা যাবে, এগুলো সবগুলো বিট করা যাবে। জি ভাই, অসাধারণ সুন্দর সব ছাগলের চমৎকার একটি প্যাকেজ। জি ভাই, এই প্যাকেজটার দামটা কেমন আসবে? এই প্যাকেজের দাম নেবো ভাই, দাম তো মেলা ধামাকা অফার দিচ্ছি আজকে, 4টা মিলে 38,000 ভাই। 4টা 38,000 দাম নেবো ভাই। আপনি পাঠার দাম বললেন? পাঠার দাম ভাই, পাঠার দামই ধরেন 38,000। এই আমি অফার দিচ্ছি, প্যাকেজ 38,000 ভাই। তাহলে তো সব ফ্রি? সব ফ্রি, পাঠার সাথে 3টা ফ্রি ভাই। আমি টাকাটা পরে দেবো না ভাই, এই প্যাকেজটা আমি নিয়ে যাই ভাই। অসাধারণ একটা প্যাকেজ, 38,000 টাকা সম্ভব? জি ভাই, 4টা 38,000 ভাই। পাটা মনে হয় পাটার সাথে 3টা ফ্রি। ক্যারিং খরচটা যদি একটু? ক্যারিং খরচ ভাই ওটা আমি দিয়ে দিব ভাই। দিয়ে দিবেন? আমি দিয়ে দিব। ক্যারিং খরচও দিয়ে দিবেন? না, দিয়ে দিব, কষ্ট মানুষের দিব না। অসাধারণ সুন্দর ফিটনেসের, ভালো মানের, ভালো পার্সেন্টের 3টা পাটি অসাধারণ, সেক্ষেত্রে পাঠাটাও অসাধারণ। জি ভাই, চমৎকার একটি প্যাকেজ পাচ্ছেন মাত্র 38,000। 38,000। জি, এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারছেন, চমৎকার একটি প্যাকেজ। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারছেন। তো জাহিদ ভাই, আপনার প্রত্যেকটা প্যাকেজ অসাধারণ। আমরা পরবর্তী প্যাকেজটা দর্শককে দেখাই। জি ভাই, চলো। অসাধারণ ফিটনেসের চমৎকার কালারের একটি ছাগল। জি ভাই, অরিজিনাল গুজরি ভাই। অরিজিনাল গুজরি? অরিজিনাল গুজরি, এটা 100% গুজরি। এটা তো খাসি? খাসি ভাই। খালি যদি 2টা দুল থাকতো তাহলে 100% হলো না, বুঝছেন? অনেক লোক কইতে পারে, কো ভাই দুল নাই, যে দুল নাই ভাই, সব গাছ তো দুল হয় না। জি জি, এটা গুজরি ছাগল ভাই। অসাধারণ কিন্তু ফিটনেস, পাঞ্চ,
এবং পাগুলো অনেক লম্বা লম্বা। আচ্ছা, এটা যদি 1.5 বছর পালন করা যায় কিরকম ওয়েট হতে পারে? এটা আপনার মোটামুটি তা তো 150 কেজি তো হবেই। 150 কেজি? 150 কেজি তো জোরেই হবে। পালতে হবে 2 বছর। এখন 6 মাসে 1 বছর পাইলে কইলেন যে ভাই 60 কেজি জন্য আপনারা ফিড কারণ 150 কেজি। জি 2 বছরে একটা না পালা লাগবে ভাই, পারলে আনতে হবে খাসি। অসাধারণ সুন্দর চমৎকার ফিটনেসের একটি খাসি। জি তো সেক্ষেত্রে দামটা যদি একটু বলতেন। দাম হিসাবে তো ভাই এর দাম 25,000 টাকা দাম হয়, কিন্তু ওই হিসাবে তো দেব না। আচ্ছা পানির দামের দাম, আজকে এই খাসির দাম দেব মাত্র 13,500 টাকা ভাই। 13,500 টাকা? হ্যাঁ 13,500 টাকা দাম নেব। যারা শখ করে খাসি বললেন গুজরি একটা খাসি নিব, 13,500 টাকা দাম। ক্যারিং খরচ? ক্যারিং খরচ ভাই আমি যে দিচ্ছি আমি দিয়ে দেবো। ক্যারিং খরচ দিয়ে দিবেন? ক্যারিং খরচ দিয়ে দেবো আমি। 13,500 টাকা আমাকে দিবি বিকাশ সহকারে, আমি তুলে দেবো গাড়ি, যে পান্তে লিখ দিয়ে দেবো। দর্শক যারা বিশেষ করে খাসি পালন করতে চাচ্ছেন শখ করে, কারণ শখের তোলা 80 টাকা সেটাও কিন্তু কিনতে পাওয়া যায় না। তো আপনি যখন কোথাও ঘুরতে যাবেন আপনার সাথে সাথে সুন্দর একটা খাসি, কুকুর থাকার চেয়ে আমি মনে করি একটা খাসি যদি আপনার সাথে থাকে আপনার মানও বাড়বে, সেই ক্ষেত্রে সবাই সম্মানও করবে যে চমৎকার একটা সুন্দর জিনিস নিয়ে আপনি ঘোরাফেরা করছেন। সেই ক্ষেত্রে আপনি শখ করে এই চমৎকার খাসিটি সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, প্রত্যেকটা ছাগল খুব কম দামের মধ্যে দিচ্ছেন এবং চমৎকার সব। জাহিদ ভাই, ছাগলের মেলা? ছাগলের মেলা আজকে ভাই, মানুষ সিমের মেলাতে আমি ছাগলের মেলা দিছি। ছাগলের মেলায় দেখছি হ্যাঁ অনেকগুলো ছাগল একসাথে। জি ভাই 7 পিস আছে ভাই। 7 পিস? হ্যাঁ 7টা আজকে প্যাকেজ। আলহামদুলিল্লাহ 7 পিস আছে। বয়স কেমন এগুলোর? এগুলোর বয়স আপনাদের ভাই এভারেজ 5 মাস। এভারেজ 5 মাস? হ্যাঁ একবারে 5 মাস, সব এক মাপের ভাই, কোনোটা আছে কোনো ছোট বড় নাই। কোন কোন জাতের আছে এখানে? এটি আছে আপনার গুজরি আছে, শিরোহী আছে, তোতার করস আছে, যমুনাপাড়ি আছে। যমুনাপাড়ি? এই যে যমুনাপাড়ি। যমুনাপাড়ি হ্যাঁ এই যে শিরোহী গুজরি। গুজরি হ্যাঁ, এটা যমুনাপাড়ি। যমুনাপাড়ি এই যে শিরোহী। শিরোহী ওটা যমুনাপাড়ি। যমুনাপাড়ি ওটা আপনার নেপালি ছাগল। নেপালি। একটা খামারে অন্যান্য জাতের আর প্রয়োজন হবে না, আর কোনো প্রয়োজন নেই। অনেকগুলো জাত। এই 7টা লিটার জীবনে কিনা লাগবে, আর কিনতে হবে না, খালি পাটা নিলেই হবে। 100% পাটা নিবি। প্রত্যেকটা ছাগলের ফিটনেস অসাধারণ। তো বাচ্চা দুটো করে হয়? সবগুলা 2টা 3টা করে বাচ্চা হয়। 2টা 3টা করে বাচ্চা হয়। 1.5 থেকে 2 মাসের মধ্যে সব হিটে আসবে। জি পর্যায়ক্রমে। হ্যাঁ 5 মাস বয়স। এর সাথে যদি আপনার একটা ভালো মানের পাঠা দেয়া যায় সেখানে আর কিছু লাগে? ভালো মানের পাঠা নিলে আছে ভাই, পাঠা আছে? হ্যাঁ আমার কাছে আছে, আলাদাভাবে দিতে পারবো, সমস্যা নাই। 7টা রানী দিলেন, যদি রাজা সেখানে না দেওয়া যায় এরা তো রাজার চিন্তায় ভুগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে রাজার প্রয়োজন, যেখানে রানী সেখানে রাজা থাকতে হবে। হ্যাঁ সেক্ষেত্রে এই প্যাকেজটা, চমৎকার প্যাকেজটা, আপনার দাম কেমন আসতে পারে? ভাই 7টা ছাগল মিলে তো ভাই মেলা বিল আসে ভাই। সেটা আজকে আমি পানির দাম দিচ্ছি, আর যে দাম দিব আর এই যে মনে করেন এই ভিডিও দেখা মাত্রে যখন আমাকে অর্ডার করা লাগবে, হ্যাঁ ভাই 7টাই আমি নিব, 2,000 ধরা লাগবে। আচ্ছা এই 7টা মিলে দাম নেবো 67,000 ভাই। 7টা 67,000 টাকা দাম নেবো, মাত্র 67,000 ভাই। আচ্ছা এই প্যাকেজটা, এই 7টা যদি কেউ একসাথে কিনতে যায় কিরকম দাম আসতে পারে, তার কিরকম খরচ? এগুলো যদি বাজারে কিনতে যায় ভাই দাম তো সবই একটাই, ধরেন 16,000 করে। আচ্ছা, আর আমি ধরেন এভারেজ দাম পড়েছে ধরেন 9,500, ওই আপনার 100 কত 25 এরকম পড়েছে ধরেন। আচ্ছা আচ্ছা এভারেজ। আর এক জাত নিলে 67,000 টাকার দাম, আর আলাদা নিতে গেলে 12,000 টাকা পিস নিব আমি। ভেঙে নিলে একটা 12,000 টাকা পিস, একটা 12,000 টাকা পড়বে। জি কেয়ারিং খরচ? কেয়ারিং খরচ ওটা ভাই দুজন মিলজুল করে দিব ভাই, আলোচনা সাপেক্ষে। 7টা ছাগল 7টা, হ্যাঁ অনেক টাকা ভাড়া, আমি দুজন মিলজুল করে দিব ভাই। আলহামদুলিল্লাহ। দর্শক যারা একটি খামার চাচ্ছেন, একদল ছাগল চাচ্ছেন একসাথে এবং খুব কমের মধ্যে পাচ্ছেন 7টা একই সাথে 67,000। জি 67,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আমি মনে করব যে এই 7টা যিনি নেবেন ভাগ্যবান একজন ব্যক্তি। এই 7টা একসাথে নিতে পারছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারছেন। আজকে যে প্যাকেজগুলো দিচ্ছেন প্রত্যেকটা প্যাকেজ অনেক সাশ্রয়ের মধ্যে। জি গোল্ড ডায়মন্ড সব? গোল্ড ডায়মন্ড ভাই। এটা বয়স কেমন এখন? বয়স আপনার এভারেজ 5 মাস ভাই। 5 মাস? 5 মাস। এখানে কোন কোন জাতের আছে? 2টা মেয়ে বাচ্চা, একটা খাসি। এটা খাসি? হ্যাঁ এটা খাসি, অর্থাৎ লালটা খাসি, কালো এবং বাদামি কালার পাঠি। 1.5 মাস 2 মাস পরে হিটে আসবে। এটা কিন্তু অসাধারণ ফিটনেস ভাই, অসাধারণ ভাই। কোন কোন জাতের এটা? এটা আপনার তোতার করস, হরিয়ানার করস, যমুনাপাড়ি। যমুনাপাড়ি এটা হরিয়ানা, হ্যাঁ আর এটা তোতার করস। এটা তোতার ক্রস, হ্যাঁ কিন্তু কানটা তো ভাই অসাধারণ। কানটা অসাধারণ আছে ভাই। এই দামটা কেমন আসবে? তিনটার দাম নেব ভাই 35,000। তিনটার দাম আসবে 35,000। কেয়ারিং খরচ? কেয়ারিং খরচ ভাই দুই ভাই মিলে এসে লই লিব, কোথাও তারা কয়। কেয়ারিং খরচ আলোচনা সাপেক্ষে। হ্যাঁ 2,000 টাকা ভাড়া হবে, 1,000 ভাই দিবে, 1,000 আমি দিব, ঝামেলা শেষ। অনেক লম্বা পাগুলো, অনেক লম্বা লম্বা কান, পাঞ্চ অনেক সুন্দর। জি ভাই। 2টা পাটির সাথে একটি খাসি নিতে চাচ্ছেন, তারা এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবে মাত্র 35,000। 35,000 টাকা পেয়ে যাচ্ছেন চমৎকার একটি প্যাকেজ। চমৎকার 2টা, একটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, একটা হচ্ছে গোল্ড ডায়মন্ড। জি ভাই একই মায়ের এক জোড়া, দুটাই ডায়মন্ড। হ্যাঁ। আচ্ছা বয়স কেমন ভাই? বয়স হচ্ছে আপনার 4.5 মাস করে ভাই। 4.5 মাস? 5 মাস। হ্যাঁ 2টা বিটলের খরচ ভাই।
কিন্তু দুটো দুই কালার। দুটো দুই কালার, হ্যাঁ। একটা হচ্ছে মায়ের মতো, একটা বাবার মতো। বাবার মতো, হ্যাঁ। 30-60 আছে। 30-60 আছে, হ্যাঁ। এটা যদি 1.5 বছর পালন করা যায় এরকম বিশাল খাসি হবে, 150 কেজি ওজন হবে ভাই। এগুলো 150 কেজি হবে, এগুলো 150 কেজি ওজন হবে। আলহামদুলিল্লাহ। ফিটনেস এবং আপনার পাগুলো কিন্তু অনেক লম্বা, পাঁচ এবং কানের ধরন অসাধারণ, সব মিলে দামটা যদি বলতেন দুইটা ভাই। দাম তো ভাই মেলা হয় ভাই, এগুলো খাই ধরেন যে কোনো ফিডত 18-20 হাজার করে বিক্রি করি। আচ্ছা, সে আজকে আমি ফার্স্টে গেছি ভাই পানির দামে, জি। দুইটার দাম নেব 32,000 ভাই। দুটা 32,000 ভাই। কাইটে নিলে 16,000 পিস। ক্যারিং খরচ খরচটা ভাই মিলে জিলে দেখা যায় ভাই, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। দুটা খাসি পালন করতে চাচ্ছেন, শখ সেই সাথে অর্থ দুটোই থাকবে। দুটা খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। খুবই চমৎকার, দুটো একসাথে ধরেছেন। জি ভাই, দুটোই তোতা বাচ্চা ভাই। সাধারণ ভাই, দুটোই তোতা। দুটোই তোতা ভাই। এটা মুখের বেলচা তোতা ভাই। পা গুলো অনেক লম্বা লম্বা এবং বডি ফিটনেস তো অনেক সুন্দর, সেই সুন্দর ভাই, পারফেক্ট বাচ্চা ভাই। জি, মুখও সেই বাচ্চা। বয়সটা কেমন দুটোর? দুটোর বয়স আপনার 5.5 মাস ভাই। 5.5 মাস? হ্যাঁ। দুটোই তো পাঠি? দুটোই পাঠি ভাই, এক মায়ের এক জোড়ার বাচ্চা। আচ্ছা, এক জোড়া বাচ্চা। দুটোর দামটা কেমন আছে? দুটোর দাম নেব 34,000 টাকা ভাই। 34,000? হ্যাঁ। দুটোকে ভেঙে নিতে চাই? ভেঙে নিতে চাইলে ভাই দাম নেব 20,000 করে। এক জাত নিলে 34,000 টাকা। দুটো ভেঙে নিলে 20,000 করে পড়ছে। সাধারণ দুটো ফিটনেস। হ্যাঁ। ক্যারিং খরচ? স্টিয়ারিং খরচটা ভাই আমি দিয়ে দেব, সমস্যা নেই। দিয়ে দেবেন? আমি দিয়ে দেব, আলহামদুলিল্লাহ। দর্শক যারা বিশেষ করে সুন্দর তোতাপুরি জাতের পাঠির বাচ্চা খুঁজছেন, প্রাপ্তবয়স্ক মোটামুটি 5 মাস এরকম, তো সেক্ষেত্রে দুটো বাচ্চা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো 100% পাটা দিবি, 100% বাচ্চা বানানো ভাই। বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর সেই মুখের ব্যান্ডেজ না, দেখেন একবার সেই বেলচা তোতা। জি, হ্যাঁ। তো সেক্ষেত্রে দুটো বাচ্চা অসাধারণ ফিটনেসের। জি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল, একবার 100% এর মুখ দেখেন ভাই, দেখেন চামচ বেলচা তোতা, একবার বেলচা তোতা। বয়সটা কেমন ভাই এর? বয়স কেবল 4 দাঁত ভাই, একটা বিয়েন্ডে দ্বিতীয় গাব ভাই। দ্বিতীয়বার কনসেপ্ট করেছে? হ্যাঁ, 33-60 ভাই। বাচ্চা তো দুটো করে হয়? বাচ্চা দুটো ভাই, দুটো আসিল, আমি আবার নিজে পাঠা দিছি, আমার ভিডিও আছে, যদি কেউ বলে দেখতে পারবি। প্যাকিং কত মাস চলছে এটা? আপনি রানিং 1 মাস চলছে ভাই। 1 মাস? হ্যাঁ, গ্যারান্টি গাব ভাই, আমার কাছে ভিডিও আছে, দেখাবনি। বয়স কয় দাঁত? 4 দাঁত, কেবল একটা প্রথম বিয়ে না, 4 দাঁত বয়স। 4 দাঁত। এর দামটা কেমন আসবে? এটা দাম ভাই, দাম হিসেবে তো ভাই মেলা দাম হয় ভাই, 30-35,000 দাম হয়। সেটা আছে পানির দামে দিচ্ছি ভাই। এটা আমি দাম নেবো 24,000 টাকা ভাই। 24,000? ক্যারিং খরচ? স্টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই। দিয়ে দেবেন? হ্যাঁ, 24,000 টাকার দাম। কেউ হয়তো কইতে পারেন ভাই 500 টাকা কম নেন, তাহলে কম দিব না ভাই। 24,000 টাকা 100% যদি কেউ ছাগল নেয় তাহলে নিতে পারবি। বেলচা তোতা? বেলচা তোতা, চমৎকার একটি ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। 33 ইঞ্চি হাইট, 33 ইঞ্চি হাইট, 4 দাঁত বয়স, সুন্দর একটি ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। পাহাড়ের মতো সুন্দর একটি ছাগল ধরেছেন, সেই খুব সুন্দর ছাগল ভাই, গোল্ড ডায়মন্ড। বয়সটা কেমন ভাই এর? এর বয়স 4 দাঁত ভাই। 4 দাঁত? জি। এখন কি প্রেগন্যান্ট আছে এটা? না ভাই, এটা ডাকিছে, গরম আছে, পাটা দালি ভাই। বাচ্চাকে একবার দিয়েছেন, দুইবার দিয়েছেন? একবার দিয়েছে ভাই। একবার দিয়েছে? হ্যাঁ, সকালবেলা দিব। 32 হাইট ভাই। বাচ্চা তো দুটো করে দিচ্ছে? হ্যাঁ, দুটো বাচ্চা আসলে ভাই। আবার এই ডাকিছে, হিট দালি, কালকে সকালবেলা হিট গরম করে পাটা দিয়ে দেবো ভাই। পাটা দিয়ে দেবেন? হ্যাঁ, যাই লিবি ভালো, যে কোনো পাটা ভালো পাটা দিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো সেই ক্ষেত্রে আপনার দামটা কেমন চাচ্ছেন? এটার দাম নেবো ভাই 22,500 টাকা ভাই। 22.5? হ্যাঁ, 22,500 টাকা দাম নেবো। আচ্ছা, এটা কোন জাতের? এটা হচ্ছে আপনার শিরোহির করস ভাই। শিরোহির করস? যমুনাপাড়ি শিরোহির করস। পিঠ দেন ডাউন। জি জি জি, শিরোহির করস, যমুনাপাড়ি শিরোহির। শিরোহির একটা লাল ছাগল আছে, সেই জাতের ছাগল এটা। আলহামদুলিল্লাহ, পাঁচ, ফিটনেস, হাইট সব মিলে 30 কেজি গায়ে গোছে আছে ভাই। জি, আসলে প্রাপ্তবয়স্ক বা একবার বাচ্চা দিয়েছে এরকম ধরনের ছাগল কেনাই উচিত, বা এরকম ধরনের ছাগলদের খামার করা উচিত। ভালো জাতের শিরোহী এবং যমুনাপাড়ির ক্রস, এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। ক্যারিং খরচ দিয়ে দেবেন 22,500 টাকা দাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, গোল্ড ডায়মন্ড যমুনাপাড়ি ভাই। যমুনাপাড়ি, দুধের রাজা। দুধের রাজা যমুনাপাড়ি ভাই, সাধারণ সুন্দর কিন্তু। জি। বয়সটা কেমন ভাই? 4 দাঁত হয়, কেবল নতুন 6 দাঁত হচ্ছে ভাই। 6 দাঁত, আর দুইবার বাচ্চা দিয়েছে? দুইবার বাচ্চা দিয়েছে ভাই। 31 প্লাস হাইট। হ্যাঁ, অসাধারণ সুন্দর দুধের রাজা। যখন এখানে আর নতুন করে আর নতুন করার দরকার নেই ভাই। আর কনসেপ্ট আছে এটা? এটা ভাই হিট আছে ভাই, হিট আছে, আমি পাড়া দিয়ে দেবো। দামটা কেমন আসবে? দাম নেবো ভাই, দাম তো ভাই ছাগলের মেলা দাম হয়, আর গোছের ছাগলের দাম তো মনে হয় 30-35 হাজার। ওই সে দাম চাবে না, দাম নেবো ফিক্স দাম 18,500। 18,500 টাকা ভাই। চমৎকার একটি ছাগল, অনেক সাশ্রয়ের মধ্যেই দেখছি। জি, আজকের সব ছাগলই ভালো ভাই, কোনোটা আছে কোনোটা কম না, দামও কম। আজকে আমি যে দাম দিচ্ছি মনে করি এরকম দাম আর মনে হয় 2-4-5 বছরও পাবি না। ক্যারিং খরচ? স্টিয়ারিং খরচটা আমি দিয়ে দেবো ভাই। আলহামদুলিল্লাহ। দর্শক, যারা দুধের রাজা যমুনাপাড়ি জাতের ছাগল খুঁজছে, তারা এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, চমৎকার কালার একটি ছাগল। হ্যাঁ ভাই,
গায়ে হাত দিতে পারছে না কারণ হিটে আসছে। শিরোহী ছাগল ভাই, খুব লাফালাফি করছে। হ্যাঁ, এটা এক শিরোহী, আরেকটা শিরোহী দেখানোর পরে শিরোহীর সাথে হরিয়ানা হালকা ক্রস আছে সম্ভবত, হতে পারে ভাই, সিংহে আমার একটু প্যাচ কালেকশন আছে। করে হতে পারে। শিরোহীর সাথে হালকা হরিয়ানা হ্যাঁ। ক্রস। বয়সটা কেমন এর বয়স কেবল প্রথম ভাই, প্রথম হিটে আছে, প্রথম হিটে আসছে, প্রথম হিটে আছে পাটা দেওয়া 31 ইঞ্চি, 31 ইঞ্চি হাইট আছে। তো চমৎকার ফিটনেস, হ্যাঁ, এবং এটা তো আরো বড় হবে। হ্যাঁ ভাই, বডি ফিটনেস ভালো, সেগুলো বাচ্চার মান ভালো, হ্যাঁ, মান গাছ ভালো তো ফল ভালো, ফল ভালো। চমৎকার একটি ছাগল। দামটা কেমন আসবে ভাই? দাম তো ভাই মেলা আসে ভাই, দাম তো হিসেবে আমার হিসেবে দাম আসে 25-26 হাজার। আচ্ছা, শেষে অত দাম স্যার আমি পানির দাম যত দিচ্ছি জি 17,500 টাকা দাম নেবো ভাই। 17,500 জি। অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল। জি ভাই, এক কথায় অসাধারণ একটি পাটি ছাগল, প্রাপ্তবয়স্ক ছাগল। আপনার খামারে নেওয়ার পরে এটাকে বিট করানোর পরে পর্যায়ক্রমে সে বাচ্চা পাওয়া শুরু করবে। ক্রসের ছাগলগুলো খুঁজছেন সুন্দর ফিটনেসে, তারা এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। বঙ্গোপসাগর ভাই, দুধের বঙ্গোপসাগর। হ্যাঁ, এটা বঙ্গোপসাগর নিয়ে আসছেন? হ্যাঁ ভাই। আচ্ছা, দুই একবার কি দহন হয়েছে এটা? ভাই 2-1 মানে বাচ্চা রানিং মনে করেন খাসে দেখেন, আচ্ছা, দুধ দেখেন না দেখেন 2 লিটার, 1.5 লিটার করে দুধ হয় ভাই। এখন তো মোটামুটি আপনার হাফ লিটারের কাছাকাছি। হ্যাঁ, তা তো হবে। আপনি কোন জাতের ভাই? এটা হচ্ছে হরিয়ানার ভাই, হরিয়ানা ক্রস। হরিয়ানার ক্রসে এত দুধ হচ্ছে? এত দুধ হচ্ছে ভাই। বয়সটা কেমন? বয়স আমরা কেবল রানিং প্রথম বিয়ান দিছে ভাই, 29 প্লাস। হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার কি হিটে আছে? দ্বিতীয়বার হিটে আসেনি ভাই, আসবে এবার জালা বাচ্চা আসলে বিক্রি করা হয়ে গেছে ভাই। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো সেই ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন? দাম হিসেবে তো ভাই মেলা ভাই, বঙ্গোপসাগরের দুধ ধরেন হাফ কেজির উপরে যে কোন টন পাবি, এর দাম নেবো ভাই 14,500 টাকা। 14,500? 14,000? জি। এত বাচ্চার দাম? বাচ্চার দাম ভাই 14,500 টাকা দাম নেবো ভাই। আলহামদুলিল্লাহ। ক্যারিং খরচ? টিয়ারিং খরচ যাই লিবি তার ভাই, বঙ্গোপসাগর তো, জি, এই জন্য মনে হয় দুধ ফিরে দিব এটা। চমৎকার একটি ছাগল দেখালেন। জি ভাই, আমরা পরবর্তী ছাগল দর্শককে দেখাই। আচ্ছা ভাই, ঠিক আছে। ব্ল্যাক ডায়মন্ড? এই ভাই বোয়ার ছাগল ভাই, বোয়ার খাসি দিয়ে একটা মেয়ে ছাগল লেছি। আলহামদুলিল্লাহ। বোয়ার কালো ভাই। এটা ফাইন তো নিত্য করে? জি ভাই, নিত্য করে ভাই। বয়সটা কেমন ভাই? কেবল রানিং ভাই। হিটে কি আসছিল দুই একবার? হিটে আসবি, এখন আসেন 2-1 আসবি ভাই, প্রথমবার মিস গেছে ভাই। 31 ইঞ্চি হাইট। দামটা কেমন আসবে ভাই? দাম নেবো ভাই, বেশি দামাদামি করবো না, ছোট্ট করে দাম করে দিই, 14,000 টাকা দাম নেবো ভাই। 14,000 টাকা বোয়ার পেয়ে যাচ্ছে? হ্যাঁ, বোয়ার 14,000 টাকা। ক্যারিং খরচ? টিয়ারিং খরচ ওটা ভাই আমি দিয়ে দেবো। দিয়ে দেবেন? হ্যাঁ, আমি দিয়ে দেবো। বাটেরা দেখেন, ঘের দেখেন না দেখেন, এখন দেখেন সাইজ খুবই সুন্দর। এই ছাগলটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারছেন। চমৎকার কালারফুল একটা। হ্যাঁ ভাই, একবারে কালার মানে শিরোহী ছাগল ভাই, অরিজিনাল কালার। বাদামি, সাদা, ব্ল্যাক, ঘিয়া কালার আছে, ঘিয়া। জি, অসাধারণ, মানে অনেকগুলো কালার নিয়ে একটি ছাগল। জি ভাই। বয়সটা কেমন ভাই? কেবল প্রথম ভাই, প্রথম। জি। হিটে কি আসছিল? হিটে আসছিল, পাটা দিনি ভাই, এখন পাটা আসছিল না, এখন পাটা আসছে, দেওয়া যাবে। 29 ইঞ্চি হাইট। দামটা কেমন আছে ভাই? ভাই দাম তো ভাই মেলাই দিন ভাই, আর বেশি দিয়ে কি করো ভাই, এর দাম নেবো 13,500 টাকা ভাই। চমৎকার ফিটনেস, কান পাঁচ, 13,500 দাম নেবো, দেখেন ভালো লাগে, সবকিছু মিলে অসাধারণ। হ্যাঁ, এই অসাধারণ ছাগলটা আপনার বাচ্চার দামে দিয়ে দিচ্ছেন? জি, বাচ্চা দামে 13,500 টাকা। 13,500 টাকা। জি। দর্শক, যারা শিরোহী জাতের ছাগল খুঁজছেন, কালারফুল একটি ছাগল, চমৎকার কালার, চমৎকার ফিটনেস, এরকম একটি ছাগল প্রাপ্তবয়স্ক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারছেন। জাহিদ ভাই, ভাই খুব চমৎকার কালার একটি বাচ্চা, খুব সুন্দর ছাগল ভাই। ভাই লেজটা তো এরকম বাঁকা এবং পিছনের লোমগুলো সেই না সোজা এমনি এরকম করে আছে তাই ভাই। ফিটনেস আর সব। এটা মেহেদি দাও ভাই। কোন জাতের? হ্যাঁ, এটা আপনার ওই শিরোহীর ক্রস ভাই। শিরোহীর ক্রস? হ্যাঁ। বয়সটা কেমন ভাই? বয়স আপনার ওই মোটামুটি 4 মাস ভাই। 4 মাস? বাচ্চা খুব ভালো বাচ্চা ভাই, অনেক ভালো পার্সেন্টেজ, একটু সুন্দর বাচ্চা। সেই ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন ভাই? দাম ভাই বেশি দাম করো না, ফেস দাম নেবো 11,500 টাকা। 11,500 টাকা। অনেক চমৎকার। কেয়ারিং খরচ? টিয়ারিং খরচ ভাই এখন কোনোদিন তো বাদেনি, এটাও বাদবি না ইনশাল্লাহ। ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে। জি। যারা সুন্দর শিরোহী জাতের ছাগল খুঁজছেন, এই ছাগলটি সংগ্রহ করতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারছেন। জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগল বিক্রয় কেন্দ্রে উত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য বিক্রয় কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।